এই ওভেনটা আপনার বাসায় যখন আপনি রাখবেন দেখবেন যে এটা দিকে সবার আগে চলতে হবে, এত সুন্দর একটা ডিজাইন করা আছে। এই প্যানেলটা দেখেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা এলইডি প্যানেল। কাস্টমার যদি চায় যে আমি গ্রিলও খাবো এবং হচ্ছে নান রুটির সাথে করব, তো দেখা যায় যে ওভেন দিয়ে গ্রিল করে আবার যে নান রুটিটার সাথে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে নিবিড় ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পুরান ঢাকার লালবাগের স্যামসাংয়ের মাইক্রোওভেনের শোরুমে। আজকে আমি আপনাদের মাইক্রোওভেনের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। আপনারা যদি আমার চ্যানেল নতুনে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে? এটা হচ্ছে 25 হরনাথ রোড, লালবাগ। অর্থাৎ লালবাগ চৌরাস্তা থেকে একটু সামনে আগেলে যে অ্যাপেক্সের মোড় আছে, অ্যাপেক্সের মোড় হচ্ছে লাস্ট ফার্মা এবং হচ্ছে স্বপ্নের সাথে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাই আপনারা জানেন যে আমাদের এই আউটলেটটা এখানে প্রায় 23 ইয়ার্স ধরে আছে। স্যামসাং এর সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন যেটা আউটলেট। তো ভাইয়া, দেখলাম অনেক মাইক্রোওভেন আছে আপনাদের এখানে, তো আমার বিজনেসটা কোনটা দিয়ে শুরু করব? আমি আসলে স্যামসাং এর সবচেয়ে লেটেস্ট এবং হচ্ছে যেটাতে সর্বাধিক টেকনোলজি ইউজ করা আছে স্যামসাং এর, আমি হচ্ছে 35 লিটার স্মার্ট যে ওভেনটা আছে এই ওভেনটা দিয়ে হচ্ছে আসলে শুরু করতে চাচ্ছি। এই ওভেনটা হচ্ছে আপনি আগে বাহিরের লুকটা আপনি দেখেন, খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম লেভেলের একটা লুক দিবে। এটা আপনার বাসায় যখন আপনি রাখবেন দেখবেন যে এটা দিকে সবার আগে চলতে হবে, এত সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং এটাতে এই প্যানেলটা দেখেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা এলইডি প্যানেল। এটা পুরোটাই একটা এলইডি প্যানেল। এখানে হচ্ছে পুরোটাই টাচ সিস্টেম। আপনি এখান থেকে হচ্ছে এইটুকু হচ্ছে আপনি ডিসপ্লে এবং এটাও কিন্তু টাচ সিস্টেম। আমি বললাম না, এই প্যানেলটা পুরোটাই হচ্ছে একটা এলইডি প্যানেল। এবং হচ্ছে এটা দেখেন সোলার সিস্টেমটা দেখেন খুবই সুন্দর, উপর দিকে জাস্ট নিচের দিকে। এবং হচ্ছে এই ইয়াটার কথা যদি বলি, এখানে দেখেন এটাতে হচ্ছে সিদ্ধ করা যায়। এই ওভেনটা দিয়ে হচ্ছে আপনি গ্রিল করতে পারবেন, কেক, রুটি, পরোটা, বেকারি যত আইটেম, কনভেকশন যত আইটেম আছে সবকিছু করতে পারবেন। এবং সাথে আপনি চাইলে এটাতে হচ্ছে সিদ্ধ করার যে কাজটা সেটাও কিন্তু করতে পারবেন। এখানে সিদ্ধ করার জন্য অনেকগুলো দেওয়া আছে, গ্রিল করার জন্য অনেকগুলো স্ট্যান্ড দেওয়া থাকবে। এবং হচ্ছে এটাতে আপনি দেখেন পিৎজা করার জন্য কিন্তু 2টা প্লেট আছে। এবং এই ওভেনটা দিয়ে স্পেশালি আমি যদি বলি খুবই ভালো পিৎজা হয়, কারণ হচ্ছে এইটাতে দেখেন এই যে উপরে দেখেন প্রায় 52টার মতো হোল দেওয়া আছে, ছিদ্র দেওয়া আছে। অর্থাৎ এই হোলগুলোর কারণে গরমটা হচ্ছে একদম সরাসরি খাবারের উপরে পড়ে, যার কারণে হচ্ছে খাবারটা হচ্ছে বাহির থেকে একটু পোড়ালো হয় এবং ভিতরটা হচ্ছে অনেক বেশি জুচি হয়। অর্থাৎ এটা দিয়ে পিৎজা খুবই ভালো। আপনি যারা পিৎজা খেতে পছন্দ করে এটা দিয়ে খুবই ভালো পিৎজা হবে। এবং এইটাতে হচ্ছে আপনি সিলিং ফ্রাইটা খুব ভালো হবে। চিকেন বল বা চিকেন সসেজ যেগুলো হচ্ছে আমরা সিপিটি গিয়ে খাই, ওই জিনিসগুলো হালকা তেল দিয়ে ব্রাশ করে কিন্তু হচ্ছে এটাতে খুব ভালোভাবে ফ্রাই করতে পারবে। এবং হচ্ছে এইটাতে দেখেন পাওয়ার গ্রিল ডিউ নামে একটা অপশন আছে। অর্থাৎ অন্যান্য ব্র্যান্ডে হচ্ছে এই গ্রিলের জন্য হচ্ছে জাস্ট একটা কোটের থাকে, কিন্তু এই ওভেনটাতে স্পেশালি ভাবে কিন্তু 2টা কোটের দেওয়া আছে। অর্থাৎ গ্রিলটাও কিন্তু খুব ভালো গ্রিল হবে এটা দিয়ে। এক কথায় এটা হচ্ছে অস্থির এবং গর্জিয়াস একটা ওভেন স্যামসাং এর। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 54,900 টাকা। 54,900 টাকার ভিতরে হচ্ছে আপনি 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের সিটি ব্যাংকে আপ টু 12 মান্থ পর্যন্ত হচ্ছে ইএমআই করতে পারবেন। এবং হচ্ছে 50,000 টাকার উপরে যদি পেমেন্ট করে কাস্টমার সাথে সাথে 2,000 টাকা ক্যাশব্যাক পাবে। বিকাশে পেমেন্ট করলে হচ্ছে সর্বোচ্চ 500 টাকার মতো ক্যাশব্যাক পাবে। এবং হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকে যদি সে পেমেন্ট করে, অনেকগুলো ব্যাংকে আসলে এখন আমাদের অফার চলতেছে, 10% ডিসকাউন্ট পাচ্ছে। এই ওভেনটাতে হচ্ছে 10% ডিসকাউন্ট পাচ্ছে। এরপরে আমি দেখাবো স্যামসাং এর 32 লিটারের, যেটা হচ্ছে খুবই ভালো একটা ওভেন। এটার ভিতরটা আপনি দেখেন, এইটাতে কিন্তু হচ্ছে উপরে হচ্ছে প্রায় 52টার মতো হোল দেওয়া আছে। যে জিনিসটা বললাম যে খাবারটা হচ্ছে উপর থেকে হালকা একটু পোড়ানো টাইপের হবে এবং হচ্ছে ভিতরটা একটু জুসি হবে। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা সিরামিকের কোটিং। এই সিরামিকের কোটিং হওয়ার কারণে এটা কিন্তু নর্মাল ব্র্যান্ডে কিন্তু সিরামিক কোটিং থাকে না। নরমাল ব্র্যান্ডটা হচ্ছে জাস্ট এখানে স্টিলের বা হচ্ছে এরকম কোটিং থাকে, কিন্তু স্যামসাং এর এটা কিন্তু সিরামিকের কোটিং। সিরামিকের কোটিং হওয়ার কারণে এটা তো হচ্ছে আপনি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া মানে গ্রো করতে পারবে না। এবং হচ্ছে এটা ক্লিন করা খুবই ইজি, কারণ ক্লিন করার জন্য আমাদের আলাদা একটা অপশনই দেওয়া থাকে, ডিউটাইজেশন নামে একটা অপশন থাকে। ওই অপশনে ক্লিক করে কিন্তু হচ্ছে এটা আবার সেই আগের মতো। এবং হচ্ছে এটা কিন্তু আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, যে 10 বছরের ভিতরে হচ্ছে এই সিরামিক কোটিংটা কোনো প্রকার কোনো কিছু হবে না। আর যদি হয় সেটা হচ্ছে স্যামসাং থেকে চেঞ্জ করে দিবে কাস্টমারকে সাথে সাথে। এবং হচ্ছে এইটাতে কিন্তু হচ্ছে হট ব্লাস্ট টেকনোলজি আছে এবং এটাতে সিলিং ফ্রাই আছে এবং সানড্রাই এন্ড মাসালা। এটা কিন্তু খুবই চমৎকার একটা অপশন, যে সানড্রাই এন্ড মাসালা। এটা হচ্ছে আমরা যে রোদে শুকানোর যে কাজটা করি,
মরিচ বা হচ্ছে হলুদ যেটা হচ্ছে আমরা রোদে শুকাই, এটা কিন্তু কোনো কাস্টমার যদি চায় সেই জিনিসটা কিন্তু এখন ওভেনেই কিন্তু সে করতে পারবে। গ্রিল আছে এবং হচ্ছে এখানে প্রায় 150টার মতো অটো রেসিপি আছে, যে রেসিপিগুলোতে হচ্ছে কাস্টমারের কোনো প্রকার সময় বা কোনো কিছু দিতে হবে না, জাস্ট সে কোনটা করবে এই অপশনটা হচ্ছে জাস্ট আমাদের ডিসপ্লেতে দিয়ে দিবে, এটা অটোমেটিক ভাবে সময় বা যেটা যেটা লাগে অটোমেটিক ভাবে পুরোটা করে নিবে। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে 37,900, এটাতে হচ্ছে আমাদের 8% ডিসকাউন্ট আছে এবং হচ্ছে এটাতে যেটা বললাম যে আমাদের 6 মাসের কিস্তি সুবিধা আছে, কোনো কাস্টমার যদি চায় মাত্র 25% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু হচ্ছে কিস্তিতে নিতে পারবে। এবং হচ্ছে এটাতে আমাদের অনেকগুলো ব্যাংকে আসলে এখন অফার চলতেছে, বিকাশে পেমেন্ট করলে ইনস্ট্যান্ট 500 টাকা ক্যাশব্যাক পাবে এবং হচ্ছে আপনার সিটি ব্যাংক, তারপর ব্র্যাক ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংক, অনেকগুলো ব্যাংকে আসলে অফার চলতেছে। প্রত্যেকটা ব্যাংকে হচ্ছে আপনি 20,000-এর উপরে পেমেন্ট করলে কিন্তু হচ্ছে পার পেমেন্টের জন্য 2,000 টাকা করে হচ্ছে ক্যাশব্যাক পাবে কাস্টমার। এখন আমি দেখাবো স্যামসাং এর 28 লিটারের সবচেয়ে স্মার্ট একটা ওভেন, যেটা হচ্ছে স্মার্ট ওভেন। এই ওভেনটাতে হচ্ছে স্পেশালি ভাবে অনেকগুলো গিফট আইটেম থাকে। এটাতে হচ্ছে আপনি দই করার জন্য বাটি দেওয়া থাকে, তারপর হচ্ছে গ্রিল করার জন্য অনেকগুলো স্ট্যান্ড থাকে, তারপর হচ্ছে এটাতে কাবাব বা হচ্ছে অন্যান্য আইটেম করার সবকিছু করার জন্য কিন্তু অনেকগুলো আইটেম এটাতে হচ্ছে ফ্রি দেওয়া থাকে এবং হচ্ছে পিৎজা করার জন্য একটা বাটিও দেওয়া থাকে। এবং এই ওভেনটাতে আমি যদি বলি নর্মাল অন্যান্য ওভেন দিয়ে হচ্ছে শুধু রুটি করা যায়, বাট এই ওভেনটা দিয়ে কিন্তু হচ্ছে নান রুটি করতে পারবো। অর্থাৎ কাস্টমার যদি চায় যে আমি গ্রিলও খাবো এবং হচ্ছে নান রুটির সাথে করবো, তো দেখা যায় যে ওভেন দিয়ে গ্রিল করে আবার নান রুটি বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়, কিন্তু এখন থেকে আর কেনার দরকার নেই, আমাদের ওভেনই হচ্ছে যে নান রুটিটার সাথে হবে। সিলিং ফ্রাই যেটা আছে আমি যেটা বললাম যে হালকা তেল দিয়ে ব্রাশ করে চিকেন বল বা সসেজ সিপিতে যে খাবারগুলো পাওয়া যায় ওই খাবারগুলো কিন্তু করতে পারবে। দই করার জন্য অপশন আছে এবং ইন্ডিয়ান রেসিপি আছে। ইন্ডিয়ান রেসিপিতে প্রায় 150-এর মতো আইটেম দেওয়া আছে। এই আইটেমগুলো হচ্ছে কাস্টমার অটোমেটিক জাস্ট কোন জিনিসটা খাবে শুধু সেই জিনিসটা সিলেক্ট করে দিবে, এটা ভিতর থেকে অটোমেটিক ভাবে হয়ে যাবে। পাওয়ার ডিফ্রস্ট আছে, আপনার ফ্রিজের যে বরফ জমা খাবার ওটা নর্মালি নিয়ে আসার জন্য পাওয়ার ডিফ্রস্ট অপশন আছে। এবং এখানে দেখেন ডিওডোরাইজেশন নামে একটা অপশন আছে, এই অপশনটা দিয়ে হচ্ছে আপনি এই যে সিরামিকের যে কোটিংটা আছে এই কোটিংটা হচ্ছে ক্লিন করতে পারবেন। অর্থাৎ এই অপশনে দিয়ে হচ্ছে জাস্ট 5 মিনিট পরে জাস্ট একটা সুতি কাপড় দিয়ে মুছে দিলে আবার সে আগের মতো নতুন হয়ে যাবে। আর যেহেতু 10 বছরের গ্যারান্টি তো আছেই, আপনি এমনিতে নর্মালি জং মরিচে ধরবে না। কনভেকশন আইটেম আছে, গ্রিল আইটেম আছে, মাইক্রোওভেন তো অবভিয়াসলি আছে। এটা প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে মাত্র 28,900 টাকা। এটাতে হচ্ছে আপনার 8% ডিসকাউন্ট আছে এবং হচ্ছে 6 মাসের কিস্তির সুবিধা। তারপর হচ্ছে আমি যেটা বললাম যে অনেকগুলো ব্যাংকে আসলে অফার চলতেছে, সবগুলো ব্যাংকে হচ্ছে ইএমআই করে নিতে পারবে এবং সিটি ব্যাংকে 18 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টের কাস্টমার ইএমআই করে নিতে পারবে। এরপর আমি আরেকটা দেখাবো স্যামসাং এর 21 লিটারের স্মার্ট একটা ওভেন। এটা দিয়ে কিন্তু হচ্ছে কাস্টমার গ্রিল, কেক, রুটি, পরোটা মানে যা ইচ্ছা সবকিছু করতে হবে। এটা হচ্ছে জাস্ট সাইজটা একটু ছোট, 21 লিটার। যাদের দেখা যায় যে 4 জন বা 5 জনের ফ্যামিলি মেম্বার, তারা হচ্ছে 21 লিটারের এই ওভেনটা নিলেই কিন্তু হয়ে যাবে। এটার ভিতরে কিন্তু হচ্ছে সিরামিকের কোটিং, গ্রিল করার জন্য হচ্ছে স্ট্যান্ড দেওয়া আছে এবং হচ্ছে আমাদের এই যে এখানে একটা অপশন দেওয়া আছে, এটা দেওয়ার কারণে হচ্ছে আপনি শুধু খাবারটাই কিন্তু গরম হবে, ভিতরে যে বাটি বা হচ্ছে যে আইটেমটা দিবেন ওইটা কিন্তু গরম হবে না, শুধু খাবারটা গরম হবে। গ্রিল করার জন্য অনেকগুলো স্ট্যান্ড দেওয়া আছে এবং এইটা কিন্তু খুবই সুন্দর, এই লুকটা দেখেন, অস্থির একটা লুক। এবং হচ্ছে এইটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের আইটেম এখানে আপনি কি করবেন এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন, এটা অটোমেটিক ভাবে করে দিবে। পাওয়ার ডিফার আছে, গ্রিল, কনভেকশন মানে সব ধরনের অপশন কিন্তু এটাতে কিন্তু আছে। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা। এটাতে 8% ডিসকাউন্ট, 6 মাসের কিস্তির সুবিধা, তারপর হচ্ছে সিটি ব্যাংকে আপনার 18 মাস পর্যন্ত ইএমআই, লঙ্কা বাংলা আপনার 18 মাস পর্যন্ত 0% ইন্টারেস্ট ইএমআই এবং হচ্ছে অনেকগুলো ব্যাংকে অফার চলতেছে। এরপর আমি দেখাবো স্যামসাং এর 28 লিটারের একটা স্মার্ট ওভেন। যাদের ফ্যামিলি মেম্বার একটু বড় তারা চাই 28 লিটারের এই ওভেনটা নিতে পারে। এটা হচ্ছে রিজনেবল বাজেটের ভিতরে খুবই সুন্দর একটা ওভেন, স্মার্ট ওভেন। এটা দিয়ে কিন্তু আপনি গ্রিল, কেক, রুটি সবকিছু কিন্তু করতে পারবেন, জাস্ট এটা দিয়ে হচ্ছে নান রুটিটা হবে না। এবং এটার ভিতরে দেখেন মোটামুটি অনেক ভালো স্পেস আছে, কিন্তু আপনি দেখেন ভিতরে 28 লিটার তো অনেক স্পেস, অনেক স্পেস আছে। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আপনি এখান থেকে কি করবেন ডিসপ্লে থেকে। এটাতে কিন্তু হচ্ছে প্রায় 100 মতো অটো রেসিপি আছে, যেটা আমি বললাম যে এটা অটোমেটিক হয়ে যাবে। আপনি কি করবেন জাস্ট অপশন দিয়ে এখানে দিবেন। এই যে আপনি কি করেন স্যুপ এন্ড স্ন্যাক্স, এটা 6 নাম্বার আছে, আপনি জাস্ট এই ডিসপ্লেতে জাস্ট 6 নাম্বারটা সিলেক্ট করে দিবেন, এটা অটোমেটিক হয়ে যাবে, আপনি কোনো কিছু দিতে হবে না। এটা প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 23,900 টাকা। 23,900 টাকা। 23,000। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া? এটাতে 8% ডিসকাউন্ট আছে। 8% ডিসকাউন্ট। 8% ডিসকাউন্ট। এখন আমি দেখাবো 23 লিটারের একটা হচ্ছে গ্রিল ওভেন। অর্থাৎ এই ওভেনটা দিয়ে হচ্ছে কাস্টমার চাইলে গ্রিল করতে পারবেন আর হচ্ছে গরম করতে পারবেন।
এইটার ভিতরটা কিন্তু আপনি দেখেন সিরামিকের কোটিং, এবং এটাতে কিন্তু সেম 100টার মতো অটো রেসিপি দেওয়া আছে, যেটা আমি বারবারই বলে আসতেছি যে এই আইটেমগুলো হচ্ছে কাস্টমার অটোমেটিক হবে। অনেক সময় যে কাস্টমার চিন্তা করছে যে আমি চিকেন ব্রেস্ট করবো, এটাতে আসলে কতক্ষণ সময় লাগবে, কাস্টমার হচ্ছে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায়, তারপর করতে পারে না। তো এই অপশন এখানে জাস্ট 15 নাম্বার আছে, আপনি ডিসপ্লে থেকে এখানে জাস্ট 15 নাম্বারটা সিলেক্ট করে দিবেন, এটা অটোমেটিক ভাবে চিকেন ব্রেস্ট বা হচ্ছে আপনি যেটা করতেছেন সেটা কিন্তু করে দিবে। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। এটাতে হচ্ছে আপনার 8% ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো, 6 মাসের কিস্তির সুবিধা, তারপর হচ্ছে অনেকগুলো ব্যাংকে যে অফার চলতেছে, সিটি ব্যাংকে 18 মাসে 0% ইন্টারেস্ট ইএমআই, লঙ্কা বাংলা 18 মাসে 0% ইন্টারেস্ট ইএমআই, সবগুলো আইটেম নিয়ে কিন্তু সবগুলো অফারে কিন্তু কাস্টমার পাবে। এখন আমি যে ওভেনটা দেখাবো এটা হচ্ছে 23 লিটারের একটা স্লো ওভেন, অর্থাৎ এই ওভেনটা দিয়ে হচ্ছে এটার কিন্তু সিরামিকের কোটিং। স্যামসাং এর প্রত্যেকটা আপনি কিন্তু এই যে অন্যান্য ব্র্যান্ডের হচ্ছে নরমাল যে কম দামি যে ওভেনগুলো থাকে ওইটাতে কিন্তু সিরামিকের কোনো অপশন কিন্তু থাকে না। তো স্যামসাং এর কিন্তু সবগুলো আইটেমে সবগুলো প্রোডাক্টে কিন্তু হচ্ছে সিরামিকের কোটিং। আর সিরামিকের কোটিং এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ হচ্ছে অনেক সময় ওভেনের ভিতরে খাবার যদি দেয় খাবারটা গরম হয়, তো এখানে যদি ভিতরে যে সিরামিকের কোটিং যদি না থাকে এটা কিন্তু খাবারে অনেক সময় ভাইরাস বা ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। তো সিরামিকের হওয়ার কারণে হচ্ছে এটাতে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া হবে না। এটাতে প্রায় 50টার মতো অটো রেসিপি আছে, যে এই রেসিপিগুলো অটোমেটিক ভাবে হবে। এই যে এখানে অটো ডিফ্রস্ট আছে, পাওয়ার ডিফ্রস্ট আছে, আর ডিহাইড্রেশন অপশন আছে, যেটা হচ্ছে ওভেনটা ক্লিন করার জন্য। এখানে এইটাতে কিন্তু হচ্ছে আপনার গ্রিল হবে, এবং হচ্ছে এটা দিয়ে কিন্তু কনভেকশন আইটেমগুলো হবে, জাস্ট যেগুলো স্মার্ট ওভেন যেরকম কালার আসবে এই ওভেনটা দিয়ে হচ্ছে আসলে ওইরকম কালার আসবে। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট? এটাতে 8% ডিসকাউন্ট আছে, 6 মাসের কিস্তি সুবিধা আছে। অনেকগুলো ব্যাংকে হচ্ছে আমাদের প্রায় 26টা ব্যাংক আছে, 26টা ব্যাংকে হচ্ছে কাস্টমার 0% ইন্টারেস্টে হচ্ছে আপ টু 18 মাস পর্যন্ত ইএমআই করতে পারবে।